আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে দেখতে পারতেছেন একটা S20 Ultra 5G, এই যেটা ডিসপ্লে ভাঙা, ব্যাক কভারটা ভাঙা, কিন্তু ব্যাক কভারটা চেঞ্জ করলো না, ডিসপ্লে চেঞ্জ করবে। যে দেখতে পাচ্ছেন আমার হাতে ডিসপ্লে কিন্তু অলরেডি আছে। তো এটা কিভাবে চেঞ্জ করি আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সবাই আশা করি ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা এই যে এই সাইডের যে ব্যাক কভার আছে, একবার কিন্তু চেঞ্জ করা হয়েছে, তো ওপেন করছিল ব্যাক কভারটা। তো এই যে দেখতে পাচ্ছেন এই যেভাবে কিন্তু ব্যাক কভার খুলতে হয়। আপনি দেখতে পারতেছেন এটা ফার্স্ট টাইম আমরা এই যে এই যত স্ক্রু গুলো আছে সেইগুলো খুলবো প্রথমে। এই যে যতগুলা স্ট্রিপ আছে সবগুলা খোলানোর পর তারপর আমরা বোর্ড এখান থেকে বের করব। এই যে দেখতে পারতেছেন বোর্ডটা বের করে নিয়ে আসলাম। এই যে এখন যে ফ্রন্ট ক্যামেরাটা আছে সেটাও বের করে নিয়ে আসতে হবে। যে দেন আমরা এই যে নিচের যে স্পিকারটা আছে, লাউড স্পিকার, সেটা খুলবো। স্পিকারটা বললাম আপনারা, এই যে দেখতে পাচ্ছেন চার্জিং এর যে বেসটা বা চার্জিং এর যে পোর্টটা আছে সেটা খুলবো। এই দেখতে পাচ্ছেন। দেন আমরা এখান থেকে যে ব্যাটারি যেটা আছে সেটাকে খুলতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর এই যে এখন যে ডিসপ্লেটা ই করা হচ্ছে সেটা খুলবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লের উপরে যে এইগুলা আছে, পেপার গুলো আছে, সেগুলা কিন্তু আমরা খুলে ফেলবো। এই যে
এই যে দেখতে পাচ্ছেন নতুন যে ডিসপ্লেটা, এই যে হুম, এখন আমরা এই যে যা কিছু করছি সবকিছু আবার নতুন যেটার ভিতরে ইয়ে আছে সেটার ভিতরে করবো। তারপর একদম at the first time আমরা এই যে ক্যামেরাটা যেটা আছে সেটা লাগাবো এই প্রথমে। ক্যামেরাটা বসানোর পর এই যে দেখতে পাচ্ছেন এখানে বোর্ডটা বসাই দিব। দেন আমরা যে স্ট্রিপ গুলো আছে সেগুলো ভালোভাবে লাগাই দেওয়ার পর আমরা এই চার্জিং এর যে পোর্টটা আছে সেটাও ভালোভাবে বসাই দিব। বসানোর পরে যেখানে যে স্ক্রু গুলো ছিল সেগুলো আবার লাগাই দিব আমরা। এই যে দুইটা, এই যে তিনটা। দেন আমরা এই যে ব্যাটারিটা বসাই দিব সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন। এটা লাগানোর পর আমরা জাস্ট একবার একটু ট্রাই করবো যে এটা ঠিক আছে কিনা। ওই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা 100% কিন্তু ঠিক আছে। তো জাস্ট আমরা এখন একটা একটা করে এই যে সিম ট্রে যেটা লাগাই দিই। ওই যে দেখতে পাচ্ছেন জাস্ট চালু হলে আমরা একটু চেক করব, চেক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ওটা ঠিক আছে একদম 100%। সবকিছু কিন্তু ওকে আছে। দেন আমরা এই যে এই করার পর এই যে এগুলো একটা একটা লাগাই দিব। এই যে এটা হলো ইউএসবি সাইড, এটা হলো ডিসপ্লে সাইড। এটাতে কিন্তু লেখা আছে এই যে ইউএসবি সাইড আর এই যে এটা হলো মেন সাইড, সেটা ইউএসবি সাইড। এটা নিয়ে স্ক্রুগুলো বসানোর পরে জাস্ট এখন আমরা যে যে এখন কিন্তু পারফেক্ট আছে। তো এখন আমরা এই ব্যাটারি কানেক্টর লাগাই দেওয়ার পর যেহেতু just হয়েছে? কিন্তু ঠিক আছে কি?